ছাগলকে সাধারণত গরিবের গাভী বলে উপাধি দেওয়া হয়ে থাকে এবং কম পুঁজির ব্যবসার মাধ্যমে এটি বর্তমানে অধিক লাভজনক একটি ব্যবসা। আর এর প্রধান কারণই হচ্ছে ছাগল লালন পালনে জায়গা কম লাগে, ছাগলের খাবার দাবারও কম লাগে, অর্থাৎ খরচ খুব কম, এবং ছাগলের অসুখ বিসুখও খুব কম হয়। আবার বাচ্চা দেয় প্রচুর, একসাথে 3টা 4টা 5টা এমনকি 6টা পর্যন্ত বাচ্চা দেয়। তাই কম সময়ে বেশি লাভ করার জন্য একমাত্র ব্যবসা হচ্ছে ছাগল লালন পালন। বর্তমানে প্রচুর মানুষ পারিবারিক খামারে বা গৃহস্থালিতে ছাগল লালন পালনের মাধ্যমে দুধ এবং মাংসের চাহিদা পূরণ করছেন। এছাড়াও ছাগলের দুধ, মাংস, পনির বিক্রি করে অর্থ উপার্জন করা যায়। ছাগলের ব্যবসা যেহেতু একেবারে সহজ একটি ব্যবসা, তাই এই ব্যবসাটি চাইলে আপনারা যে কেউ করতে পারেন। আপনারা চাইলে ছাগলের ব্যবসা গ্রাম অথবা শহরে যে কোনো স্থানে করতে পারবেন খুব সহজে। আপনি চাইলে এই ব্যবসাটা ক্ষুদ্র পরিসরে থেকে শুরু করে বৃহৎ পরিসরে করতে পারবেন। এই যেমন ধরুন, আমরা যে খামারটির ভিডিও করলাম, যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি বুড়িগঙ্গা নদীর পাড়ে শ্যামপুর বাজারে, যেখানে কাঁচা বাজার বসে। কাঁচা বাজারের অতিরিক্ত পচা সবজি যখন নদীতে ফেলে দেওয়া হয়, সেই অবশিষ্ট খাবার বা উচ্ছিষ্ট খাবার সবজি খেয়েই কিন্তু সেই ছাগলগুলো লালন পালন করছেন। প্রায় 70 থেকে 80টা পর্যন্ত ছাগল ঠিক এইখানে লালন পালন করছেন কয়েকজন মিলে। আমি যার সাথে কথা বলেছি তারই 12টা ছাগল। একটা ছাগলের বাচ্চা উনি 10,000 টাকা করে বিক্রি করছেন। পাশাপাশি তার অন্য ব্যবসা আছে, তো খরচ একেবারে কম। তিনি এখানে যে নদীর বাড়ি যে সিঁড়ি, সেই সিঁড়ির নিচে রাত্রে সেই ছাগলগুলো ঘুমায়। একেবারে অসুখ বিসুখ খুব কম হচ্ছে, খাবার তাকে কিনতেই হয় না। দেখেন একটা ছাগলের কী সুন্দর স্বাস্থ্য, জাতটাও ভালো। 10-12 হাজার টাকায় উনি বিক্রি করছেন একটা ছাগল, যদিও এখানে 3-4টি করে বাচ্চা দিচ্ছে। সাইফুল সাহেবের কাছ থেকে শুনি কিভাবে কিনতে পারবেন, উনি কিভাবে লাভবান হচ্ছেন, তার মুখ থেকেই বাকি গল্পটা শুনে আসি। আপনি কতদিন ধরে এগুলোরও লালন পালন করছেন, আর কোন দেশি যদি একটু বলেন প্রথমে? এগুলা আমি আজকে 3 বছর যাবত লালন পালন করি। তো এগুলো সবই দেশি, বেঙ্গল। মানে দেশি তো এরকম জাতের হয় না সাধারণত, দেশির মধ্যে হাইব্রিড কোনো এরকম? না, এগুলো দেশি। আপনার দেশি বলতে পাটনায় আছে আর কি। আচ্ছা, পাটনায় ব্ল্যাক বেঙ্গল। আপনি যে নামগুলো বলছিলেন, আপনার কতগুলো ছাগল আছে, কি কি নাম রেখেছেন আপনি? ছাগল আছে বর্তমানে 12টা। আচ্ছা, তার মধ্যে রূপালী, যেটার নাম রূপালী। আচ্ছা, সোনালী। রূপালী তখন কত নাম, যখন বয়স কত ছিল তার? তখন আপনার ছোট বাচ্চা ছিল পালের। আচ্ছা, আমাদের পালের। হ্যাঁ, তো এটা নাম রূপালী, সোনালী। এই যে আপনার সামনে একটা যে রূপালী দুধ দেয় একসাথে কয়টা বাচ্চা দেয়, সর্বোচ্চ কয়টা বাচ্চা দিয়েছিল সে? 2-3টা বাচ্চা। না, 3টা বাচ্চা। প্রথম 2টা দিত, এখন 2-3বার দিল 3টা করে। ও স্পেশাল খাবার কি এখানে, যে সবজি বাজারের যে সবজিগুলো, এই যে আপনার যেগুলো নাকি ফালায় দেয়, অস্ট্রিচ যেগুলো ফালায় দেয়, পাতা এটা সেটা। আপনি এটাতে কিভাবে উৎসাহিত হলেন, কিভাবে এটা কিভাবে আসলো? শখে একটা নিচ্ছি, একটা দেওয়া দেখি, একটা করতে যা 2টা করছি, 2টার পরে 3টার পর 4টা। এরপরে আর আমার পিছে তাকাইতে হয়নি। এখন আমার 12টা ছাগল আছে। 12টার মধ্যে আমার যেই টাকা ইনভেস্ট করছিলাম প্রায় 60-70 হাজার টাকা, ওটা আমার ঘরে চলে আসছে। এখন আমার 12টা ছাগল আছে। 12টা ছাগলই আমার আল্লাহর রহমতে লাগে। রাত্রে কি এখানেই থাকে? হ্যাঁ, এই যে সিঁড়ির নিচে থাকে। সিঁড়ির নিচে থাকে। এই যে লালন পালনটা বেশ সহজ। আবার একবারে সহজ না, একটু বন্যা আইলে আমাদের আবার একটু কষ্ট হয়ে যায়। যখন পানিটা ভরে যায়, হ্যাঁ, তখন আমাদের কষ্ট হয়ে যায়। তখন আমাদের সেক্ষেত্রে এটা দুধ কি কখনো খেয়েছেন নিজেরা, না শুধু বিক্রি করার সুযোগ থাকে? দিচ্ছি না। আর ওটার বাচ্চারা দেখছেন কত বড় হয়েছে, বাচ্চা দিবে, তাও আবার দুধ খায়।
হ্যাঁ এর দেখলাম বাচ্চা যে ওইটাও বাচ্চা দিবে, তারপরেও ওইটাও দুধ খায়। তো ওদের প্রতি এক অন্যরকম একটা মায়া চলে এসছে আপনার। 100%। আমি যত কোথাও যাইতে পারি না, বেড়াইতে কোথাও যেতে পারি না এদের ছাড়া। তো আপনার চাকরি বা ব্যবসা এটাই নিয়ে আপনার একটা না ব্যবসা? আমার দোকান আছে। ও দোকান আছে, দোকান আছে। শখে লালন পালন করে? বন্ধুর ছেলেটা এসে লালন পালন করতো, একটু আদর উদর করতো, সপ্তাহে একবারে আসতো। কিন্তু ওই ছেলেটা কোরবানি ঈদে কানতে কানতে মনে করেন লাল হয়ে গেছে, ঈদের দিন আর কিচ্ছু খায়নি। পরে ওরে যে সান্ত্বনা দিলাম যে বাবা তোমার কী যে সমস্যা কি, চাচু এটা তো আজকে জবাই করে দিব, তাহলে আমার কি আর একটা ছাগল দিবেন? আমি তোমার যে কটা লাগে নিয়ে যাও, তবুও তুমি শান্ত, তুমি কোরবানি দিবা না, নিয়ে তো করছো কোরবানি দিবা, তো তুমি ওদের গলায় তো কখনো মানে দড়ি দেওয়া মানে উন্মুক্ত এখানে না, উন্মুক্ত নিজের মতো করে এসে তারা খায়, যা খুশি তাই খায়। আর বীজ দিতে হয় কোথা থেকে? এখানেই আপনার ইয়ে আছে? না আমার ছিল, পাঠা ছিল, পাঠা আমি বিক্রি করে আছি। পাঠা দেওয়ার ঝগড়ার সৃষ্টি হয়, এখানে আরও অনেকে ছাগল পালতে ঝগড়ার সৃষ্টি হয়, তো আমি পাঠা বিক্রি করেছি। কারণ আমরা বাইরের থেকে পালতে নিয়ে আসি। আচ্ছা, বাইরের থেকে ভালো যাতে পাঠা দেখা পালতে নিয়ে আসি। একটা তো থাকতেই পারে, যেহেতু অনেকগুলো আছে এখানে। না সমস্যা হইতেছে কি আপনার ঝগড়াঝাটি কি আছে? ঝগড়াঝাটি হইলো আপনার মানে না, আইসা আমি পাঠা পালুম, আরেকজন এসে পাল দিয়ে নিয়ে যাবো, আমার জিজ্ঞেসও করে না। ও আচ্ছা আচ্ছা। অন্তর্পক্ষে মুখের কথাটাও কয় না যে সাইফুল ভাই আপনার পাঠাটা আমি একটু ইউজ করি, এটাও বলেন। যদি কেউ কিনতে চায় আপনার কাছ থেকে, যে ছোট বাচ্চা, যেহেতু এটা জাতটা একটু ভিন্ন রকম, দাম কিরকম রাখেন? না বাচ্চা, আমাদের বাচ্চা এখানে অনেক বাচ্চা আছে। হ্যাঁ আমার ওই যে রূপালী বাকি এর বাচ্চাটা একটু নিয়ে আসবো। কেউ যদি কিনতে চায় তাহলে? না আমাদের বাচ্চা এখানে আপনার 10-এর নিচে কোনো বাচ্চা নেই, 10,000-এর নিচে কোনো বাচ্চা নেই। আবার আর এই ঠিকানাটা কিভাবে পাবো? শ্যামবাজার নদীর পাড়। শ্যামবাজার নদীর পাড়, এখানে শ্যামবাজার নদীর পাড়। ফাইনালি একটু বলেন যে কেউ যদি এই জাতের, না 10-এর নিচে আমরা না 10-এর নিচে হোক, মানে কেউ যদি আমাদের এরকম শখের ছাগল কিনতে চায় তাহলে শ্যামবাজার নদীর পাড়ে এখানে এসে, হ্যাঁ এই শ্যামবাজার নদীর পাড়ে এখানে এসে জিজ্ঞেস করলেই হবে যে এখানে ছাগল পালে কোথায় দেখে। সবাই জোড়াঘাট, শ্যামবাজার নদীর পাড় জোড়াঘাট, তো সবাই দেখে। আপনারা যদি এই সাইফুল সাহেবের মতো মাত্র 10-12টি ছাগল সঠিকভাবে লালন পালন করতে পারেন এবং রক্ষণাবেক্ষণ করতে পারেন, তাহলে অবশ্যই 1 বছর পর আপনি এখান থেকে ভালো পরিমাণের টাকা উপার্জন করতে পারবেন। আপনাদের জন্য করা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করে জানান। আমি সবসময় যে কথাটি বলে থাকি, অতি মূল্যবান সময় নষ্ট করে যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন, দেশ থেকে বা বিদেশ থেকে, আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আপনি ভালো থাকবেন, খুব ভালো। ও হ্যাঁ, যারা বিদেশে আছেন, বিদেশে প্রচুর টাকা কামাই করছেন, দেশে এসে কিন্তু আপনারা খুব সহজে এরকম ছাগলের খামার করে লাভজনক ব্যবসায় পরিণত করতে পারেন, অথবা দেশেও আপনি ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।